আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটি কাজ দেখাবো, টেকনিক্যাল কাজ। যেমন আমরা আমাদের একটা মেনটেনেন্স কাজ করব। যেমন আমাদের শাওয়ার মিক্সারে সমস্যা দেখা দিছে, তাই আমরা এটা চেঞ্জ করব। তো বেশ কিছুদিন হয়েছে আমরা ইউজ করছি, এখন সেম মডেলে আমরা আরেকটা বানাবো। এখন নিয়মটা একটু দেখাচ্ছি, দেখলে হয়তো ধারণা নিতে পারবেন। তো আমাদের মেজারমেন্টটা হবে এখান থেকে মিডল। আমার এখানে আছে 18 সেন্টি, এখানে আছে 18 সেন্টি। আমি 18 সেন্টি আমি খাতায় লিখছি। আবার এখানে আছে আমার যেমন 15 সেন্টি, এটা আমি খাতায় লিখছি। লেখার পরে আবার টোটালটাও আমি দেখছি কতটুকু আছে। আমার টোটালটা আছে আমার 32 না 32 হাফ আছে, 32 হাফ আছে। তো এখন আমি যেমন আমার এটা নতুন বানাইতে আমি নতুন একটা মিক্সার নিছি। মানে নতুন মিক্সারটা হলো এটা। এটা আমাদের নতুন মিক্সার। তো আমার এই যে এখানে ফিমেল ছিল এখানে, তো আমি এখন এই যে ফিমেলগুলি আমি নিলাম। ফিমেলগুলি নেব, এই জন্য ফিমেলগুলি আমি ফিক্স করলাম। এটা এখানে এখন আমি এভাবে ফিক্স করলাম দেখানোর জন্য, কিন্তু পরে আমি ট্যাপলন টেপ অ্যাপ্লাই করব। যেমন দুইটা সকেট লাগবে, এটার আমার কাইটা জয়েন করতে হবে। বানাইতে গিয়া দুইটা সকেট নিলাম, তারপরে দুই কর্নারে দুইটা এলবো লাগবে আমার, এলবো নিলাম। তারপরে আমার আরেকটা মেল ফিমেল লাগবে এইটা সেট করতে। এটা তো অরিজিনালটা, এটা এরকম হবে না। এখন আমি এই অরিজিনালটা সেট করতে গিয়া এখানে আমি এইভাবে, যেমন এই যে এইভাবে এখানে আমি আরেকটা এটার আমি ফিটিং করব এখানে আরেকটা শাওয়ারের লাইনের জন্য। তো এখন আমি মোটামুটি রেডি করে আমি আবার জয়েন্ট কানেক্টিং হচ্ছে। আমি এখন ট্যাপলন টেপ ফিক্স করতেছি, যেন প্রতিটা জয়েন্টে যেন ওয়াটার পানি মানে লিক না হয়। যে দুইটা সাইডের যে বডিটা কিন্তু আমি রেডি করে ফেলাইছি। এই যে কাঠিন টাইম দেখাই নাই, সময়টা হয়তো লাগবে দেখে। প্রথমে তো দেখাচ্ছি না যে মেজারমেন্টটা এখান থেকে কত আছে, আবার এখান থেকে কত আছে, বা টোটাল কত আছে। তো এখানে টোটালটা দেখছি আমি, এখানে আমার ছিল 33, আর এখান থেকে এখানে ছিল মিডল 18 সেন্টি, আবার এখান থেকে 15 সেন্টি। এখন আমি আলাদা করে 18 সেন্টি করে
আমি এখান থেকে বানায় ফেলাইছি। এক প্রকার এই যে আমার মোটামুটি এই যে কমপ্লিট না মানে কাছাইছি এই যে। তো এখন শুধু আমি এখানে জয়েন্টগুলি ভালো করে টাইট করব। টাইটটা আমি দেখাইতেছি। তারপরে এগুলি আমি ফিক্স করুম, এখান থেকে এখানে নিয়ে আসুন।
আমার এই ফিটিংটা এখান থেকে কেটে আমি এখানে জয়েন করব, এই কারণে আমি সকেটটা এখানে ইউজ করলাম। এটাও আমার এই ফিটিংটা আমি নষ্ট করতে চাইতেছি না, এটা আমি কাজে লাগাইতে চাইতেছি এখান থেকে কিছু একটা অংশ, এই কারণে আমি এই পদ্ধতিটা গ্রহণ করতেছি। এখন আমরা দেখুন হাইটটা কতটুকু আছে। এটা হাইটটা আমরা দেখুন কতটুকু আছে, যেমন 24 আছে। 24। এখন 24-এর থেকে আমরা এখানে দেখুন আমাদের কতটুকু আছে, এখানে যতটুকু আছে তখন এখান থেকে আমি এতটুকু বাদ দিয়া এবং কি আমার ভিতরে প্রবেশ করবে 2 সেন্টি। তো এখানে যেমন আমার আছে 10 সেন্টি আর এখানে আছে 18 সেন্টি, তো 10 আর এখান থেকে যদি 18 বাদ দেই, এই 18 থেকে 10 বাদ দিলে 8 হইব, 8 থাকবো। 8-এর থেকে আমি আর 2 প্রবেশ করব, তখন আমার করতে হবে 10 আনতে হইব। 10 আনলে আমার এটা ফিটিংটা হয়ে যেতেছে। আচ্ছা ঠিক আছে, আমি আবার একটু ব্রেকে। এখন আমি কিছু একটা সাইড আমি ফিটিং করব ধীরে ধীরে, থিনার দিয়ে আমি এটা ক্লিন করতেছি। ক্লিনটা যদি আমি এখন করি, উপরে যে কোনো একটা আবরণ থাকে সেই আবরণটা চলে যাবে এবং আমার যে গুলুটা এটা খুব ভালোভাবে ফিক্স হবে। ডান্ডিকি নাই, ঠিক আছে। ওকে, এখন আমি কি দিয়ে লাগাবো এটা? আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে যে কোনো ভাবে, এখন আমি হাতে কাজটা সারা নেব অন্যভাবে। দিয়ে দিলাম, এক সাইড ফিটিং করে লাইছি আমি, এক সাইড ফিটিং হয়ে গেছে আমার। এখন আমি আরেকটা সাইড, ওইটা আমি ফিটিং একসাথে করে লাই, ঠিক না? এটা আমি থিনার দিয়ে ওয়াশ করে নিতেছি। ফজর আজানের সময় হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আমি অপর একটা সাইড শুরু করতে যাচ্ছি।
মোটামুটি হয়ে গেছে, আমার হোলগুলো ঠিক আছে। পরে আবার লাস্টে আবার আরেকটা চেক দিব, যেমন এইভাবে দেখতে পারবো। হ্যাঁ ঠিক আছে, হোলগুলি ঠিক আছে। এখন মোটামুটি আমার হয়ে গেছে। এখন আমি দেখুন, আমার এখানে যেমন 18 সেন্টি আছে বলছিলাম, তখন এখানে দেখছিলাম 10 সেন্টি ছিল, কিন্তু 10 সেন্টি না, এখানে একটু কম আছে, এখানে 9.5 আছে। তাইলে এখানে আমার 10.5 আসবে। 10.5 গোলগুলো আমি পিছনে নিয়ে নিই, তাই না? গোলগুলো পিছনে নিয়ে নিই। এখন আমি এটারে কাটুম 10.5। 10.5 আমার এখানে আসে না? সাড়ে দশ, 10.5 মানে 10.5, 10.5 আর হলো আমার এখানে 9.5। 9.5 10.5 কত? 18, 19। তো 19 আমার এখান থেকে 18, 1 সেন্টি যাবে ভিতরে, তাহলে আমার এখানে আর একটু বেশি কাটতে হবে, আর 1 সেন্টি বাড়ায় কাটতে হবে। 12 কাটলে 12। পানি আইলে দিতাম সত্যি মনে হয় সেগুলো পানিটা পালাবে না। এখন আমার হয়ে যায়। আমার ওইটা ছিল 18, এই যে আমার 18। এখান থেকে আমি কাটা নিয়ে আসছি, কাটা নিয়ে এখানে আমি ফিক্স করে দিলাম। এখন এটা আমি গুলো দিয়ে দেবো, তখন আমার হয়ে যাবে সব বোনাস। এখন এটাও আমি গুলো দিয়ে দেবো, ফিক্স করে দেবো। ফিক্স করার আগে এটা আমার আবার ভিতরে কিন্তু দিতে হইব, হয়তো আমি ওখানে জয়েন করতে পারবো না। আমার ইকো ব্রাশ গেল কোথায়? এই যে আমার ব্রাশ,
আমার এক সাইড হয়ে গেছে। এখানে আমার আছে 23 সেন্টি। তো 23 সেন্টি এখানে আমার হইতে হইব 23 সেন্টি, এই যে এটা। তো এখন 23 সেন্টি হইতে গেলে এখানে আমি ওইটা কাইটাই না এখানে লাগামু। তো যখন কাইটাই না লাগামু তখন এটা আমার এখানে আছে বর্তমানে 10 সেন্টি। তো ওইখানে আছে 23 সেন্টি। তো 23 থেকে 10 মাইনাস হইলে থাকতেছে 23 সেন্টি, 13 সেন্টি। 13 সেন্টি আবার 2 ইঞ্চি এখানে প্লাস হবে ভিতরে, যেটা আমার অংশটা জয়েন্টটা হবে। তাহলে 15 সেন্টি আমার কাটতে হবে, তাই না? এই যে আমার 15 সেন্টি। আমার এখানে আসে। আমার মাপদা নেই 15 সেন্টি কোথায় আসে। না হারাইস না প্রয়োজনীয় জিনিস। টোটাল দাম দেখি নাই। 33, ঠিক আছে। আমার ওইটা 33 ছিল। তেইশ বরাবর 23 আছে। এখন আমি এটা ফিটিং করে নিতে পারি। টাইট। তাহলে আমি এখন এটা আমি গুলো দিয়া ফিক্স করে ফেলাই। তাহলে আমার একে একে সবই গুলো হয়ে যাবে, শুধু থাকবে আমার ফিটিংটা।
প্রিয় বন্ধুরা, আমার কাজ ইনশাল্লাহ প্রায় শেষ পর্যায়ে। এখন শুধু ওই শাওয়ার হেডটা লাগামু। না, লাস্ট লাস্টে কমপ্লিট। একটা হটলাইন, কোল লাইন, আর হলো ডেলিভারি শাওয়ার ফর শাওয়ার। এই যে পুরানটা নষ্ট হয়ে গেছিল, তো এখন সেম মডেল নাই। এটা জার্মানি একটা মডেল, এটা জার্মানি, কিন্তু এখন এটা একটু ভিন্ন রকম, সাদা সিধা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্তই ছিল। এই দেখুন, থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং।